সমুদ্র সব ফেরাতে জানে। খড়কুটো, ভেজা কাঠ, বহুদূর অতীতের আদিম ফসিল, অথবা সেদিনের পিকনিকে হারানো রাবার বল, আধখাওয়া শুশুকের মতো মৃত সব প্রেমেদের ক্লান্ত শরীর। সমুদ্র সব ফেরাতে জানে। তটস্থ ফেনিল ব্যস্ততায় ঢেউয়েদের ডেইলি প্যাসেঞ্জারির গভীরে লুকানো নিজস্ব অন্ধকার ছাড়া সে আর রাখে না কিছুই। দিগন্তে তাকে আকাশ ছুঁয়ে থাকে, সেখানেও শুধু শূন্যতা। সমুদ্র সব ফেরাতে জানে। মনে পড়ছিল এই লেখাগুলোই, কোথাও একটা যেন পড়েছিলাম। যাই হোক, এদিন আমাদের ফেরার পালা। নতুন বছরের প্রথম সূর্যোদয় দেখছি, তাও আবার হেনরির অমন সবুজে ঘেরা ক্যাম্পাস থেকে। আমরা গুটি গুটি পায়ে এগোতে থাকলাম সমুদ্রের বুকে সেই সূর্যোদয় দেখব বলে, আরও ভালো করে, আরও কাছ থেকে প্রত্যক্ষ করব বলে। এখান থেকেই এত ভালো লাগছিল সূর্যোদয়, ওই সবুজ গাছপালার মাথার ওপর দিয়ে টুকটুকে লাল রঙের সূর্যটা উঠছে, এ এক অপূর্ব দৃশ্য। এই দিন আমরা আগে ভাগে পৌঁছে গেছিলাম সমুদ্রে, যদিও পিছন পিছনই এসেছে দাদা, বৌদি, নিহানবাবু সকলে মিলে। ফেরার দিন স্বাভাবিকভাবেই মনটা একটু খারাপ হচ্ছে বইকি, কী করে যেন টুক করে 2 দিন কেটে গেল। আর এই জায়গাটা আমার সবচেয়ে সুন্দর লাগে, পুরো গাছপালার মধ্যে দিয়ে সমুদ্র দর্শন অপূর্ব লাগে। ওদিকে জলে পড়ছে তার আলো, আর জলটা চিকচিক চিকচিক করে উঠছে। ঝিনুক বিছানো সাদা বালিতে আমরা দুটিতে তখন ইতস্তত হেঁটে বেড়াচ্ছি। সঙ্গে রয়েছে অসংখ্য পাখি, পোকা মাকড়, কীট পতঙ্গ, আরও কত কী। প্রকৃতির এই আনন্দময় পরিবেশে কখনো মাঝে মাঝে গান ধরছি দুটিতে, কখনো বা চুপ করে দাঁড়িয়ে বুঁদ হয়ে উপভোগ করছি জগৎ সংসারের এই নিত্য খেলা। আকাশে ধায় রবি তারা ইন্দুতে, তোমার বিরাম হারা নদীরা ধায় সিন্ধুতে। তেমনি করে সুধা সাগর সন্ধানে আমার জীবনধারা নিত্য কেন ধাওয়াও না। যাই হোক, এবারের মতো গল্পের ঝুলি ফুরোলো। সকলকে অসংখ্য ধন্যবাদ এমন সুন্দর একটা ট্যুর উপহার দেওয়ার জন্য। ফিরতিপথে দেখতে পেলাম এই সুন্দর মন্দিরটিও, আর অপেক্ষায় রইলাম তোমাদের সঙ্গে পরবর্তী ট্যুরের।